পারফেক্টভাবে পোলাও রান্না করার রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আছো তারা খুব সহজেই এরকমভাবে ঝরঝরে পোলাও রান্নাটা করতে পারবে। সো চলো রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পোলাও রান্না করার জন্য আমি এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। সাথে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর একটু স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি পোলাও চালটা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে এরপরেই কিন্তু পোলাও চালটা দিতে হবে। তো পোলাও চাল দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ ইউজ করেছি, তোমরা চাইলে 1 চামচও দিতে পারো। তো দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে গুঁড়ো দুধ পোলাও চালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে 1 কাপের মতো দুধ ইউজ করেছি আর বাকিটা দিয়েছি পানি। যে পরিমাণে চাল এখানে ব্যবহার করবে তার দ্বিগুণই কিন্তু পানি দিতে হবে। তবে প্রথম পর্যায়ে অল্প একটু পানি কমিয়ে দিবে, তাতে তোমার পোলাও চালটা সুন্দর করে সেদ্ধ হবে আর ঝরঝরে থাকবে। তো এর মাঝখানে কিন্তু আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লেবুর রস, একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আর স্বাদ মতো একটু চিনিটা অপশনাল, চিনিটা তোমাদের পছন্দ না হলে স্কিপ করতে পারো। তো শেষমেশ আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু এলাচ দারচিনি দিতে ভুলেই গিয়েছিলাম। আমিও যেহেতু তোমাদের মতো নতুন রাঁধুনি, তো আমারও একটু ভুল হতেই পারে। তো ভুল হয়ে থাকলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। লাস্টে একটু বেরেস্তা করে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা উপরে ছিটিয়ে দিলাম। আমার এই পোলাও চালটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে আর খুবই সফট হয়েছে। চালটা ভালো করে সেদ্ধ হয়েছে। আর আমি এখন একটি বাটিতে এটি নিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। গরম থাকতেই এটা কিন্তু এরকম সেট করে নিতে হবে। তো এরকমভাবে সেট করে আমি প্লেটে সুন্দর করে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো উপরে আরেকটু বেরেস্তা দিয়ে ডেকোরেট করে নিলাম। আর এখন এই ডিমের কোরমা দিয়ে আমি পোলাও ভাতটা খেয়ে নেব। ডিমের কোরমার রেসিপিটি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার পেজে দেখতে পারো। আমার পেজে আমি এটি পোস্ট করেছিলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, ফলো করতে ভুলো না। সবাই ভালো থাকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।